মর্নিং। আজকে আবার সকাল সকাল আরেকটা নতুন ধরনের ব্লগ নিয়ে চলে এসেছি, একেবারে আলাদা রকমের ব্লগ। আমার চ্যানেলে তার আগে ওরকম ব্লগ হয়নি। আজকে আমি যে ব্লগটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পাখি প্রেমীদের জন্য। আমি কলকাতার গালিফ স্ট্রিটে যাচ্ছি, যেখানে পাখির সবচেয়ে বড় মার্কেট বসে। তা আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা পেট লাভাররা আছেন তারা আমাকে এই ভিডিওতে অনেকটা সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমি গালিফ স্ট্রিটে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি। তো এখন আমি আছি শ্যামবাজার থেকে গালিফ। তো সকাল সকাল আমি আর আমার বর চলে এসেছি। এখন চলুন আপনাদের নিয়ে যাওয়া যাক গালিফ স্ট্রিট। তো ওখানে গিয়ে দেখি কীরকম, মানে আমিও তো এর আগে যাইনি, তো দেখা যাক কীরকম হয়। তারপরে আমি যদি ওখানে পারি কথা বলতে তাহলে তো কথা বলবো, যদি খুব বেশি ক্রাউড না হয়, না হলে আমি পরে করে দেবো আপনাদেরকে। তো দেখা যাক। তো আপনারা দেখতে পারলেন আমরা মার্কেটের ভেতরে ঢুকছি। জাস্ট প্রথম দিকটাতেই পাখির মার্কেট, ঠিক আছে। তার ভেতর দিকে অনেক বাকি আরও কিছু আছে রকমারি জিনিসগুলো আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে। তো এদিকে যেমন পাখি, এদিকে পাখির কেজগুলো আছে, সবগুলো প্রথম দিকে এখন ঢুকতে দিকেই পড়ে। এখানে হচ্ছে কি সুন্দর সুন্দর কবুতর না, আমি তো এখানে দেখে ভাবলাম বাবারে বাবা, এত ধরনের কবুতরও হয়। তো এদিকটায় আবার আমরা একটু ভেতর দিকে যাচ্ছি। ওদিক দিয়ে দেখুন দুপাশে, রাস্তার দুপাশে কি সুন্দর করে ফুল গাছ আরও অনেক ভ্যারাইটি আছে ওখানে ফ্লাওয়ার। তো এদিকটা দেখছি ছোট ছোট অ্যাকোরিয়াম ফিশ, কি ভাল লাগছে দেখতে। কিন্তু কি বলুন তো, সব জায়গায় না ওরা ভিডিও অ্যালাউ করতো না। এখানে দেখুন কি সুন্দর সুন্দর জবার কালেকশন, আর কি ছোট ছোট ফুল। আমি তো ওই ফুলগুলো আগে দেখিনি, যে ছোট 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 ফুলগুলো এখানে গিয়ে দেখলাম। আমার কি ইচ্ছে করছিল যে আমি ওখান থেকে গাছগুলো নিয়ে আসি কিনে, কিন্তু ভাবলাম কি করে আনবো, আমার একটু অসুবিধা হয়ে যাবে না। তো এদিকটা হচ্ছে টপগুলা, আর এত ফুলের ভ্যারাইটি। মানে আমি তো গিয়েছিলাম স্পেশালি পাখি দেখতে, কিন্তু এখানে ফ্লাওয়ারগুলো দেখে আমি ভাবলাম যে এটা কি পাখির মার্কেট নাকি ফুল গাছের মার্কেট, বুঝতে পারছি না। দেখুন না কতটা লম্বা জায়গা জুড়ে। এখানে কি বড় বড় না অ্যাকোরিয়াম ফিশগুলা, কি সুন্দর লাগছে। এখানকারই আমাকে মানা করেছিল যে ম্যাডাম ফটো অ্যালাউ নেই। তারপর আমি কি করবো, একটু করে বদ্ধ করে দিলাম। তো এদিকটা কিছু কিছু পাখির দোকানের দাদারাও বলে কি ফটোগুলো নেওয়া উচিত না, অ্যালাউ না। এই দোকানটাতে যে নিচ্ছিলাম আমি, উনিও আমাকে মানা করলো, তো যাকে ওখান থেকে আর নেইনি। তো এদিকটা হচ্ছে কুকুরের মার্কেট। এখানে না সব কিছুই অ্যাভেলেবেল, কুকুর, পাখি, খরগোশ, মানে অ্যানিমেলস, তারপর ফ্লাওয়ার, ওগুলো সব অ্যাভেলেবেল। তো আমি ভাবলাম যেহেতু আমি এসেছি, ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য নেওয়াই যাক। তো দেখুন, ভাল লাগছে, আশা করছি আপনাদের। আমার তো ভীষণ ভালো লেগেছে ওখানে মার্কেটটাতে গিয়ে। কিন্তু সমস্যা এইটুকু ছিল, ওই দিনকে না একটু বৃষ্টি ছিল, রাস্তাটা কি চ্যাপচেপে চ্যাপচেপে ছিল, সেটা একটু আমার বাজে লেগেছে। বাকি সব কিছু ওভারঅল ঠিকই ছিল। তো এটা হচ্ছে একটা আমাদের মানে ওখানে যাওয়ার পরেই ওনার সঙ্গে পরিচয় হলো, এই দোকানটার দাদা, ওনার নাম হচ্ছে রাজাদা। ওনার থেকে আমরা অনেকগুলো পাখি নিয়েছি। তো ওনাতে ভিডিও নিচ্ছি, উনি কিছু বলছেন না। এখানে অনেক পাখি আছে, লাইক সান ক্যানিউর, স্মল ক্যানিউর, ককটেল, এগুলো হচ্ছে ককটেল। তারপর আপনার আসছে লরি, তারপর লাভ বার্ড, অনেকগুলো পাখি আছে। এই ভীষণ ভালো লাগছে ওনার পাখিগুলো দেখে। স্পেশালি আমার ওনার এই লরিগুলো খুব ফেভারিট, খুব ভালো লেগেছে লরি বার্ডসগুলো। এদিকটায় হচ্ছে লাভ বার্ডস। তো এখানে ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও নিয়ে নিই। বাকি তো সেরকমভাবে এত পাখির ভিডিও নিতে পারিনি, আমি চলাকালীন নিচ্ছিলাম। তো এখানে আমরা আরেকটা পাখি দেখছিলাম নেব বলে, কিন্তু যাকে পাখিটা খানিকটা অসুস্থ ছিল, তার জন্য নেওয়া হয়নি। দেখুন কি ছোটো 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 পাখিটা, কি ভালো লাগছে। আর লাস্ট অবধি ভীষণ খিদে পেয়েছিল, ব্রেকফাস্ট করে আসিনি। তো রাস্তায় আমরা ব্রেকফাস্ট করেছিলাম, অনেকক্ষণ এই মার্কেটটাতে ছিলাম। তো এখানে আমি এসেছি পেয়ারা মাখা খেতে, আমার ভীষণ ভালো লাগে। এখন আমরা বেরিয়ে পড়ছি, ঠিক রাস্তার মুখেই পেয়ারা মাখার দোকানটা। উনি পেয়ারা মাখছে, খাবো, খেয়ে দিয়ে তারপর চলে যাব। তো এই ব্লগটাকে আর বেশিক্ষণ লম্বা করছি না, এখানে কমপ্লিট করছি। আপনারা সাপোর্ট করবেন, টাটা।